গাইস সুপ্রভাত বা শুভ সকাল। তো চলে এলাম তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা যারা আমাকে এখনো চেনো না তাদের জন্য বলে রাখি, আমি সুদীপ, তোমরা দেখছো দুষ্টু খোকাবাবু। তো চলো দুষ্টু খোকাবাবুর সাথে দুষ্টামি করা যাক। তো শুরু করা যাক আজকের ভিডিও। বাস স্টেশন। তো এই যে আছে আজকে আমার দাদা আছে সাথে। নমস্কার গাইস, ট্রেন ঢুকে গেছে। তো গাইস আমাদের ট্রেন চলে এসেছে 50017 আমাদের ট্রেনের নাম্বার। তোকে বললাম শিয়ালদা। এই দেখতে কি সুন্দর গাছ দিয়ে ডেকোরেশন করেছে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন গাছ দিয়ে ডেকোরেশন করেছে, কিন্তু এর ভিতরে আমাদেরকে যেতে দেবে না। শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো। শিয়ালদা স্টেশন। এখান থেকে যাব হচ্ছে চাঁদনি মার্কেট। চাঁদনি মার্কেটে গিয়ে আমার কিছু জিনিসপত্র কেনার আছে, দাদাও কিছু কিনবে হয়তো। তো আগে চাঁদনি মার্কেটে যাই, তারপর তোমাদেরকে গিয়ে কথা হচ্ছে। এখন খুব গরম। ক্লক টাওয়ার, ছোট ক্লক টাওয়ার। এটার এর মধ্যে বড় ক্লক টাওয়ার না, এটা ছোটোটাই। শিয়ালদার সামনে, শিয়ালদার মেন গেট দিয়ে তুমি ঢুকলে তুমি এটা দেখতে পাবে একদম সামনেতেই। তো চলো বাকি ভিডিওটা ওখানে গিয়ে হবে কথা। ফাইনালি চলে এসলাম চাঁদনি মার্কেট। তো ওই দেখো পিছনে দেখতে পাচ্ছ অনেক কটা আছে। এই যে পিছনে ফোনের কভারের দোকান আছে, তো আগে আরও আছে, তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি। চলো, বিভিন্ন সব রকম ইলেকট্রিকের জিনিসপত্র আছে। ইলেকট্রিকের এইসব বক্স টক্স রয়েছে, মাইক টাইক রয়েছে, আর বিভিন্ন চার্জার কভার সব কিছু এখানে তোমরা পেয়ে যাবে। তো এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকেও আছে অনেক কিছু আছে, যে এখানেও নেই। তো গাইজ যেখানে যাচ্ছি সেখানে নেই, যেখানে আছে সেখানে দাম বেশি। 280 আমরা বলেছি 250, ওরা বলেছে তোমরা এখানে বার্গেটিং করে নেবে অবশ্যই, কারণ না করলে তোমাদের কাছ থেকে অনেকে বেশিও নিয়ে নেবে। লাইটে মার্কেটে চলে এসেছি, চাঁদনির ভিতরে লাইট ঘুরে থাকি গাইজ। তো গাইস ফাইনালি কেনাকাটা হয়ে গেল। এই যে একটা ড্রাইভার কিনেছি অক্টোপাস। আর এই যে কাকা সেই দোকান পিছনে, নাম কি এর জায়গাটা? এই দোকানটা, তোমাদের দোকানটা কোন দোকানের পিছনে? সামনে আছে, হ্যাঁ, মাহাবিয়া দোকানের সামনে দেখছো কাকার দোকান। এখান থেকে নিলাম। তো দাদার কাছে কমে পেয়ে যাবে তোমরা জিনিস। তোমরা চাঁদনি মার্কেটে এলে ঢুকে এখান থেকে আসতে পারো এই দাদার দোকানে। একদম সোজা রাস্তা। এদিক থেকে আসতে তোমরা মেন রোড থেকে ডাইরেক্ট একদম এই সিধা এসে এই কাকার দোকান পড়বে এইখানে মাহাবিয়ার সামনে। আর এই দিক থেকে আসলে তোমার মেট্রো দিয়ে আসতে হবে। মেট্রো দিয়ে আসলে তোমরা এখান থেকে এই সিধা আসতে পারবে। আর এদিক থেকে তোমরা রাস্তা দিয়ে মেন রোড দিয়ে এদিকে আসতে পারবে। তো মাহাবিয়া দোকানের একদম সামনেই দাদার দোকান আছে। তো যারা যারা চাঁদনিতে আসবে কিনতে গেলে দাদার দোকান থেকে ঘুরে যাবে অবশ্যই। তো চলো এখন যাবো বাড়িতে।
তো এখন মেট্রোতে করে বাড়ি যাব, কারণ রাস্তা দিয়ে আস্তে আস্তে জ্যাম, বহুত জ্যাম পড়ে গেছিলো। আজকে উল্টো রথ বলে মানে রাস্তায় বহুত জ্যাম, আর বাস ঘুরে ঘুরে আসছিল। বলেছিল ধর্মতলায় আমাদেরকে লাভাবে, কিন্তু ধর্মতলায় লাভায়নি, ওটা আমাদেরকে লালবাজারের সামনে, লালবাজারে ওখানে লাভিয়ে দিয়েছে। লালবাজার না, না না, লালবাজার, লাল কি একটা যাই হোক নাম ছিল, ভুলে গেছি। তো গাইস ফার্স্ট টাইম যাচ্ছি আমরা মেট্রোতে। ওই যে ভিতরটা পুরোটাই এসি, কিন্তু ঠান্ডা, ভিতরটা পুরোটাই এসি আছে। টিকিট এখান থেকে এখন টিকিট কাটছি দাদা। তো গাইস আমাদের হাতে এখন দিলে এই সিট কাটা, তো গাইস এখন ভিতর থেকে ঢুকে এলাম। এখন ট্রেনের জন্য আরে বলুন কি ট্রেনের জন্য, মেট্রোর জন্য অপেক্ষা করতে হবে, দেখা যাক কখন আসে। তো গাইস যেহেতু মেট্রো স্টেশনের ভিতরে ভিডিও করা অ্যালাউড নয়, তাই জন্য আমরা তোমাদেরকে মেট্রো স্টেশনের ভিতরে ফুল ভিডিওটা দিতে পারিনি। তো আমরা তাও ভিডিও করছিলাম, তো একজন লেডি কনস্টেবল এসে আমাদেরকে বারণ করলো যে ভিতরে ভিডিও করা যাবে না। তো গাইস ভিডিওটাকে এখানে করছি শেষ। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেল এখনও নতুন এসছো বা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অল করে রাখো। তো চলো দেখা হবে পরের ভিডিওতে, তো ততক্ষণের জন্য বাই।